ব্যাগপত্র সব গুছিয়ে বকখালির জন্য রওনা দিলাম সোনারপুর থেকে। সোনারপুর থেকে নামখানা যাওয়ার জন্য 4টে টিকিট কেটে নিলাম 4 জনের জন্য। শিয়ালদা থেকে 5টা 16 লক্ষ্মীকান্তপুর ট্রেন ছাড়ে, যা সোনারপুরে আসতে আসতে 40 মিনিট সময় নিয়ে নেয়। সেই ট্রেনটি লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা যায়। বাড়ি থেকে বেরিয়েছিলাম দিনের আলোর ফোটার আগে। ট্রেনে যেতে যেতে সানরাইজটা উপভোগ করে নিলাম। সাধারণত সবসময় এই সুযোগটা পাই না আমি। প্রায় 2 ঘন্টার পর ট্রেনটি থামলো লক্ষ্মীকান্তপুর স্টেশনে 10 মিনিটের জন্য। এরই মাঝখানে সেরে ফেললাম ছোট্ট করে একটা ব্রেকফাস্ট। খেলাম গরম গরম ঘুগনি আর খেলাম তারই সাথে 1 কাপ গরম গরম লেবু চা। অনেক দিনের পর আমি এইভাবে সবার সাথে আনন্দ করতে করতে কোথাও একটা জায়গায় যাচ্ছি। আর সাথে রয়েছে আমার মা সাধারণত কোথাও সেরকম যায় না। মাও এটা প্রথমবার আমার সাথে যাচ্ছে সমুদ্র দেখতে। আর সাথে রয়েছে আমার এই ছোট্ট বোনটি, আর সঙ্গে রয়েছে আমার কাকিমা। সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম বকখালি যাওয়ার জন্য। 10 মিনিটের পর লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনটি আবার রওনা দিল নামখানার দিকে। প্রাকৃতিক সৌন্দর্যটা অনুভব করতে করতে কখন যে সময়টা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। পৌঁছে গেলাম নামখানায়। বুলটি আমার এখানে ব্লগিং এ হেল্প করছে, আমি তো করতে পারছিলাম না। আমি একটু আগে কাজ করছিলাম, একটা কাজ ঢুকেছিল। দিদি না একটু হাই করে দাও, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হলো একটু। নিয়মিত সাবস্ক্রাইবার। ঠিক আছে রাখ, আমরা ওখানে পৌঁছে গিয়ে আবার তোকে ফোন করবো আবার। টাটা। নামখানা স্টেশনটি বেশ ভালোই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। নামখানা স্টেশনটির বাইরেও খুব ভালোভাবে মেনটেন করেছে। এখানে তোমরা অটো, টোটো অনেক কিছুই পেয়ে যাবে, কিন্তু আমরা মেন রাস্তা থেকে অটো নিয়ে বকখালির জন্য রওনা দিলাম। কেমন লাগছে বলো বলো? হ্যাঁ ভালো লাগছে। সঙ্গে আমার দিদি পেয়েছি, আমার ছোট মেয়ে, দুই মেয়ের জন্য আজকে আসলাম। আজকে দিনটা খুবই ভালো লাগছে, আনন্দিত। বাহ, অনেকদিন পর বাইরে বেরোনো হলো, তাই না? না না না, অনেকদিন পর তোমরা সবাই বেরোলে। সারাদিন বাড়িতে রান্না বান্না করেই দিনটা কেটে যায়, তাই তো? দীঘাটাই একসাথে যাবো। হ্যাঁ, কেন? আর বকখালির পর দীঘা। আরেকবার হোক, আরেকবার হোক। ছুটে বেড়াই সকল ছেলে জুটে, পেয়া পাতায় নৌকা গড়ে সাজে দেব ফুলে, তাই দেবে হেসে দেব ফুলে। সুন্দর সুন্দর সুন্দর। নামখানা থেকে বকখালি যেতে প্রায় 1 ঘন্টার মতন সময় লেগে গেল আমাদের। আর প্রাকৃতিক সৌন্দর্যটা কি যে অসাধারণ ছিল দেখতে, বলে বোঝাতে পারবো না। আমরা একটা হোটেল নিলাম, বেশি এদিক সেদিক না গিয়ে একটা যেটা প্রথমে পেলাম সেই হোটেলেই আমরা চেক ইন করলাম। তারপর ব্যাগপত্র সব রেখে একটু ফ্রেশ হয়ে হোটেলের চারিপাশটা ঘুরে ঘুরে দেখলাম। খুব একটা বেশি খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তারপর মায়ের হাতে রান্না করা ডিমের কষা এবং পরোটা খেয়ে ব্রেকফাস্টটা সেরেই ফেললাম। সো গাইস, আমরা চলে এসেছি। আমরা হোটেলে নিজেদের চেক ইন করে নিয়েছি। আমরা নিজেদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ব্রেকফাস্ট আমরা বাড়ি থেকেই নিয়েছিলাম, মা বানিয়ে নিয়ে এসেছিলো পরোটা, ডিম, আলুর কষা তরকারি। আমরা বাইরে থেকে কিনে খাইনি, বাইরে থেকে তো এমনি দেখালাম আপনাদেরকে গিয়ে আমরা কী কী খেলাম। ঘুগনি খেলাম, চা খেলাম, আর ব্যাস এই আর কি। তো আমরা একটু ফ্রেশ হয়ে নেওয়ার পর এখন আমরা যাচ্ছি বকখালির সি বিচের দিকে। তো চলো যাওয়া যাক, আর চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। আর আমার সাথে রয়েছে আমার এই ছোট্ট বোন বুলটি, যে আমার একটু সাহায্য করছে, বলে
করতে শেখাচ্ছে কি এইভাবে বলো, নিচের বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার নতুন ভিডিওর আপডেট আপনি সরাসরি পেয়ে যেতে পারেন। পিছনে আমার মা কাকিমা দুজনে গল্প করে করে ওরা আসছে, আর আমরা দুই বোন, ও বোন আমি ওর দিদি। না কি না, আচ্ছা ও আমার বয়ফ্রেন্ড, মাঝে মাঝে বড় দিদি হয়ে যায়। হ্যাঁ আবার মাঝে মাঝে বড় দিদিও হয়ে যায়। আমাদের আরেকটা নাম আছে, সেটা বলা যাবে না। সেটা এখন বলা যাবে না, আমরা দুজন সেটা ডিসাইড করে রেখেছি, কিন্তু কাউকে বলবো না, পরে বলা হবে। রিঅ্যাকশনটা জোয়ারের সময় চলো যাই, চলো চলো চলো। ও কি যে আনন্দ, বকখালিতে এই সাদা বালি, বকখালির এই সাদা বালির ব্যাপারে অনেক শুনেছি, আর চোখে দেখে আমি বুঝতে পারি না। আর লাকিলি আজকে আমি প্রথমে এসেই আমি জোয়ারের টাইমিংয়ে মনে হয় এসেছি, সমুদ্রটা এত কাছে, নাহলে সমুদ্রটা অনেকটা দূরে থাকে। চলো চলো যাই যাই যাওয়া যাক। দেখো গাইস, তোমরা দেখতে পারবে ওইখানে কিছু কিছু লোক স্নান করতেও নেমে গেছে, আর আমাদের ওখানে অনেক অনেক নেই, খুব একটা সেরকম ভিড় নেই। আমরা ড্রেসটা পরে এলে ভালো হতো, চান করে যেতে পারতাম আজকে আর আমরা না ওয়ান ডে ট্রিপ করছি, এটা আমাদের ওয়ান ডে ট্রিপ, তাই জন্য আমরা সেরকম কিছু অত প্ল্যানিং করে আসিনি, জাস্ট ব্যাক নিলাম চলে গেলাম। জুতোটাকে এখানেই রাখবো, নাহলে জুতোটা পুরো ভিজে যাবে, তাই জুতো এখানে রাখবো। অত কাছেও রেখো না, ঢেউ আসবে। অনেক দিন ধরে আমার মনটা একটু ঘুরু ঘুরু করছিল, সেরকম কোথাও আমার ঘোরা হয়নি। যখন বকখালির কথা হলো তখন আর কিছু না ভেবে সরাসরি চলে এলাম এইখানে। চলো গাইস, চলেই এসছি, খুবই আনন্দ হচ্ছে আমার। দেখাই তোমাদেরকে সামনে ব্যাক ক্যামেরা করে। আমার পা দেখে ভেবো না আমার পায়ে এইসব কি, আমি না ওই সেই দিদির বিয়ে মেহেন্দিগুলো বেঁচেছিল সেগুলো পায়ে লাগিয়েছিলাম। বকখালির সমুদ্রের জল, আর যাবো না যাবো না। ওইখানে মা আর কাকিমা দাঁড়িয়ে রয়েছে, ওরা আসছে না, ওরা জলে নামতে চাইছে না এখন। আর আমার এই ছোট্ট বোনটি নিজের ছবি তুলে দিচ্ছে, আমার ছবি তুলে দিচ্ছে, কখনো ব্লগিং করে দিচ্ছে। আমি আরেকটু কাছে যেতে চাইছি, আমি আরেকটু যাই। কি যে ভালো লাগছে। ভিজে যাক, একদিনের জন্য কি আমি জিন্সটাকে নিজে ভেজাতে পারি না? আচ্ছা তুই কি আমার ছবি তুলে দিচ্ছিস? না তাহলে একটু ভালোভাবে পোস্টার। এই বকখালি সমুদ্র বিচে দাঁড়িয়ে থাকতে, সমুদ্রের মধ্যে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, খুবই খুবই ভালো লাগছে।
দেখছো গাইস কত সুন্দর লাগছে, আকাশটাও এত সুন্দর বলার মতন নয়, খুবই সুন্দর। আমি তো খুবই খুবই মুগ্ধ হয়েছি। এটা আমার ফার্স্ট টাইম বকখালিতে আসার অ্যান্ড ফার্স্ট এক্সপিরিয়েন্সই খুব ভালো, খুবই দারুণ। আর ওখানে আমার ছোট্ট বোনটি চেষ্টা করছে আমি ওকে পোজ দিই যাতে আমার ছবি তুলে দেয় ভালো ভালো। চলো ওকে প্রথমে পোজ দিয়ে দিই। আর আমি অনেক কটা রিলস বানিয়েছি, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকটাকে ফলো করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে আমাকে ফলো করে দেখতে পারো। আমি অনেক রিলস বানিয়েছি, সেখানে তোমরা আমার রিলস পেয়ে যাবে, আমার ছবি পেয়ে যাবে। তো চলো আমি ওকে প্রথমে কয়েকটা সেলফি বা কিছু পোস্ট দিয়ে দিই যাতে আমার ভালো ভালো ছবি তুলতে পারে। দেখো গাইস কত সুন্দর আকাশটা, দারুণ লাগছে। দুজনে একটা হাত ধরে চলে নামো। কাকিমা কাপড় তুলছে দেখো। ये देखो, ये लड़की को देखो। প্রতিমা দি, তুমি জলে সমুদ্রে নেমেছো হচ্ছে ছাতা নিয়ে? ইয়েস, আমি এর ফটোগ্রাফার হয়েছি। সো গাইস আমরা এই জায়গাটা অনেকক্ষণ ছিলাম, অনেক ছবি তুললাম, রিলস করলাম মানে বানালাম। তা এখন যাচ্ছি আর একটু সমুদ্রের ওই ধারটা তোমাদেরকে একটু দেখাই। ওইদিকে মনে হয় সন্ধ্যের দিকে স্টল বসে, কিছু স্টল বসে। তো যখন সন্ধ্যেবেলা আমি যাব তখন তোমাদেরকে নিশ্চয়ই ওই জায়গাটা দেখাবো। কিন্তু এখন কেমন লাগে দেখতে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। माता समुद्र के आनंद लेते हुए फिर से ও আবার বাংলায় যেতে হবে না, হিন্দি চলে আসছে না। তুমি যদি আমার ওই ভিডিওটা যদি না ছেড়ে দাও, তোমার একদিন কেমন আসবে? এমা দেখো বকখালির বিচে এসে আমাকে ধমকি দিচ্ছে, ভালো করে ভিডিও বানিয়ে দিতে হবে, না হলে কি তোমার আমার একদিন কি সব বলছে। না আমি বলেছি আমি একটা ভিডিও করেছি, সেটা ওই জলের মধ্যে দাঁড়িয়ে, ওইটা যদি তুমি তোমার হচ্ছে ভিডিওতে না দাও। ও এটা ডিমান্ড, হ্যাঁ এটা ডিমান্ড। আচ্ছা না দাও তাহলে দেখো তোমার একদিন কি আমার একদিন। একদিন কি দুজনের একদিন কি হবে? তোমাকে হবে? দীঘায় নিয়ে যাব না। আমার এই ছোট বোন আমাকে দীঘায় নিয়ে যাবে, আমি তো একা যেতে পারি না, ও আমায় নিয়ে যাবে। ও আমার ছোট বোন না, ও আমার দিদি, বুঝলে? আমি তো কিছুক্ষণ আগেই বলেছিলাম ও আমার দিদি হয়ে যায়, বয়ফ্রেন্ড হয়ে যায়। তাহলে ভাবো ভাইজাকে যখন যাবো ভাবছি, তোমাকে তো নিয়ে যাবোই না। ছি এ তো লজ্জাই নেই। একবার গেছিল কোথায় যেন, দীঘা, না জানিয়ে চলে গেছিল। হ্যাঁ বলে ওরি দিদি কি তুমি যাবে একবার? হুট করে যাওয়া হয়েছে না? আরে হুট করে বললে আমিও তো সঙ্গে করে যেতে পারতাম না। তুমি তো সোলো ট্রিপ করো না? না কিছুদিন আগে করেছিলাম, আমার চ্যানেলে আছে একটা সোলো ট্রিপ, মানে ওটা আমি নিজের দিদি শ্বশুর বাড়িতে গেছিলাম। তো হ্যাঁ এমনি কোথাও ঘুরতে যাইনি সেরকম, মানে একা সেরকম যাইনি। ইভেন কি তুইও যাসনি সোলো ট্রিপ, মানে একা করতে পাহাড়ে বা সমুদ্রের দিকে, তুই তো বন্ধুদের সাথেই গেছিলিস। ওই আমরা আমাকেও নিয়ে নিতিস তো কি হতো। ছোট্ট কাঁকড়া কাঁকড়া না, কত লোকের এখানে পায়ে সব ছাপ,
দাঁড়াও তোমাদেরকেও দেখাই। এই যে জিনিসটা যে হচ্ছে বেশ সুন্দর লাগছে না এই আকাশটা, নীল আকাশ, ওটা কিন্তু আমি করেছি, তুমি যদি আমাকে না দিয়েছো। অপূর্ব অপূর্ব। মানে আমি যে কতবার বলছি যে এটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। আমি সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে বলেই আমি এটা বলছি যে আমার খুব ভালো লাগছে আর অপূর্ব। তোমরা এখানে একদিনের জন্য চাইলেও আসতে পারো, মানে খুবই ভালো লাগবে তোমাদের উইকেন্ডের ট্রিপ হিসেবে। পার ডে তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় 2 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম বকখালির সি বিচের মেন পয়েন্টে। এখানে জনসংখ্যা একটু বেশি, কারণ এই অঞ্চলটিকে ঘিরে বসেছে অনেক খাবারের স্টল, দোকানপাট, বাজার, অনেক কিছু, এবং এখানে রয়েছে অটো স্ট্যান্ড যা তোমাদেরকে হোটেলের দিকে পৌঁছে দেবে বা সি সাইডের দিকে নিয়ে যাবে। এখন এই মুহূর্তে এই এলাকায় সবই খাবারের স্টল বন্ধ। সন্ধ্যে 6টার পর থেকে সবই খাবারের দোকানগুলো খুলে যাবে এবং সন্ধ্যের পর থেকে এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে। সন্ধ্যেবেলা আসলে আমি তোমাদেরকে এই এলাকাটা কেমন লাগে রাত্রির বেলা সেটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা সামনেই দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে আই লাভ বকখালি। এখন আমরা ডাবের জল একটু খেয়ে নেব। ডাবের জল খেতে খেতে সমুদ্রটাকে আমরা আর একটু উপভোগ করে নেব। বকখালির এই ট্রিপটাকে আমি 2-3টে ভাগে ভাগ করেছি। এত কিছু দেখানোর ছিল, বলার ছিল, যা একটা ভাগে হতো না, তাই প্রথম ভাগটা তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। সেকেন্ড অ্যান্ড থার্ড পার্টে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, যাতে আমার ভিডিওগুলো তোমরা পেতে পারো এবং তোমাদেরকে গাইড করে দেবো কীভাবে তোমরা এই বকখালি ট্যুরটাকে প্ল্যান করবে। এখন এই বাজারের চত্বরে ঠিক পিছনের দিকে অটো স্ট্যান্ড রয়েছে, সেই জায়গায় আমরা চলে যাব এবং একটা টোটো বুক করে নেব সি সাইড সিন দেখার জন্য। অটো স্ট্যান্ডে ঠিক পিছনের দিকে বসার জায়গা ছিল, সেখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়ে সবার সাথে আবার হোটেলের জন্য রওনা দিলাম। হোটেলে যেতে যেতে চোখে দেখা দিল বনশ্রী খাবারের হোটেলটি। বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে আপনারা এই খাবারের দোকানটিকে দেখতে পেয়ে যাবেন। আজকের দুপুরের খাবারটি বনশ্রী এই হোটেল থেকেই কিনে নিয়ে যাব। চলো তোমাদেরকে ভিতরটা দেখাই কেমন লাগে ভিতর দিক দিয়ে। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালোই বড় স্পেস রয়েছে। এখানে বসে খেতে পারেন এবং খাবারটি প্যাক করিয়েও নিয়ে যেতে পারেন, যেমন আমি খাবার প্যাক করিয়ে হোটেলে নিয়ে যাচ্ছি। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে সোজা খেতে বসে পড়লাম। খাবার ছিল ভাত, ডাল, রুই মাছ, আর ছিল পুঁই শাক আলুর চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর সঙ্গে ছিল স্যালাড। খাবারের পরিমাণটা অনেকটা বেশি ছিল, বেশ অনেকটা পরিমাণ। খেয়ে দেখি। রান্না করে খেতে হচ্ছে না, ভালো লাগছে। রান্না একদম ভালো হয়েছে। বনশ্রী খাবার হোটেলের খাবারগুলির স্বাদ খুবই ভালো খেতে এবং খাবারের পরিমাণগুলি যথেষ্ট ভালো, যা দুটো মানুষ আরামসে খেয়ে নিতে পারবে। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু বাইরে বেরিয়েছিলাম সাইট সিন দেখার জন্য। সেগুলো সব কিছু তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আমি বাংলায় করলাম, সাধারণত আমি হিন্দিতে ভিডিও বানাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর তোমরা আমাকে বলো তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। পরের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে নাও, সর্বপ্রথম তুমি আপডেট পেয়ে যাবে যখনই আমার ভিডিও আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।